লাভবার্ড পাখি পালন করতে হলে এই 5টি গুরুত্বপূর্ণ বিষয়ে জানতে হবে। লাভবার্ড পাখি পালন। আপনারা যারা লাভবার্ড পাখি পালন করতে চান তাদের বলবো, আপনারা প্রথমে বেশি পাখি পালন করবেন না। কারণ আপনি যদি প্রথমে 1 জোড়া থেকে 2 জোড়া লাভবার্ড পাখি পালন করেন, তাহলে আপনারা সেই 1 জোড়া অথবা 2 জোড়া পাখি থেকে ভালো অভিজ্ঞতা অর্জন করতে পারবেন। লাভবার্ড পাখি পালনের অভিজ্ঞতা হয়ে গেলে তখন আপনি 20 থেকে 30 জোড়া লাভবার্ড পাখি পালন করতে পারবেন, কোনো সমস্যা নেই। কারণ যারা নতুন পাখি পালন করেন তাদের পাখি অল্প কিছু দিনের ভেতরেই রোগে আক্রান্ত হয়ে পড়ে। এ কারণে অনেক সময় পাখি মরেও যায়। আপনি এই লাভবার্ড পাখি 4 থেকে 5 মাস পালন করলে তখন আপনার একটি ভালো অভিজ্ঞতা হয়ে যাবে। তখন আপনার পাখির কোনো রোগ হবে না, আর ডিম পাড়তেও কোনো সমস্যা হবে না। আর কোন পাখির খাবার খাওয়ালে আপনার পাখির স্বাস্থ্য ভালো থাকবে সেটাও আপনারা জানতে পারবেন। লাভবার্ড পাখির নরমাদি চেনার উপায়। লাভবার্ড পাখির নরমাদি চেনার উপায় আমরা অনেকেই জানি না। লাভবার্ড পাখির নরমাদি সহজে চিনতে পারা যায় না। লাভবার্ড পাখি সম্পর্কে যারা অনেক বেশি অভিজ্ঞ তারাই এইটা সহজে নির্বাচন করতে পারেন। লাভবার্ড পাখির যেটার মাথা ছোট আর চিকন থাকবে সেটি মাদি হবে, আর যেটার মাথা একটু মোটা সেটাকে নর বলা হয়। লাভবার্ড পাখির স্বাস্থ্য দেখেও আপনারা নরমাদি চিনতে পারবেন। যেই লাভবার্ড পাখির স্বাস্থ্য ভালো সেটাকে নর বলা হয়। আপনারা লাভবার্ড পাখি যখন একটি আরেকটির উপরে চড়া দিবে তখনও আপনারা এই লাভবার্ড পাখি চিনতে পারবেন। যেই পাখিটা উপরে উঠে চড়া দিবে সেটাকে নর বলা হয়। লাভবার্ড পাখির দাম কত? লাভবার্ড পাখির দাম কত আমরা অনেকেই জানতে চাই। লাভবার্ড পাখির বিভিন্ন ধরনের দাম রয়েছে, আমরা সেই সম্পর্কে কিছুটা আলোচনা করব। 1 মাস বয়সের লাভবার্ড পাখির দাম 400 থেকে 450 টাকা পর্যন্ত। 2 মাস বয়সের লাভবার্ড পাখির দাম 550 থেকে 600 টাকা পর্যন্ত। 3 মাস বয়সের লাভবার্ড পাখির দাম 600 থেকে 650 টাকা পর্যন্ত। 3 মাসের বেশি লাভবার্ড পাখির দাম 700 অথবা 700 টাকার বেশি হয়ে থাকে। একটা লাভবার্ড পাখি 3 মাস হলে ডিম দেয়, যার কারণে 3 মাসের পাখির দাম বেশি। কিছু লাভবার্ড পাখি 800 থেকে 1000 টাকা পর্যন্ত হয়ে থাকে, কারণ ডিম পাড়া পাখির দাম তুলনামূলক বেশি। কিছু পাখি আছে 5টা থেকে 6টা ডিম দেয়, যার কারণে সেই পাখির দাম আরও বেশি হয়ে থাকে। লাভবার্ড পাখির রোগ। লাভবার্ড পাখির বিভিন্ন ধরনের রোগ হয়ে থাকে। লাভবার্ড পাখি আপনাদের একটু যত্ন করে পালতে হবে। লাভবার্ড পাখির কি কি রোগ হয়ে থাকে তো আসুন আমরা জেনে নেই। লাভবার্ড পাখি ঠান্ডা সবচেয়ে বেশি ভয় পায়। লাভবার্ড পাখির চোখেও ইনফেকশন হয়। লাভবার্ড পাখির আমাশাও হয়। লাভবার্ড পাখির পায়ে ঘা হয়। আপনাদের যেই রোগগুলোর কথা বললাম এগুলি কমন রোগ। লাভবার্ড পাখির চিকিৎসা। লাভবার্ড পাখির রোগ হলে আপনারা কি করবেন অনেকেই তা বুঝতে পারেন না। আপনারা পাখিকে ঠান্ডা লাগানো থেকে বিরত রাখবেন। যদি পাখির ঠান্ডা লেগে যায় সেক্ষেত্রে গরম পানির সাথে নাপা ওষুধ খাওয়াবেন। আপনাদের লাভবার্ড পাখির অন্য কোনো সমস্যা হলে আপনারা পশু ডাক্তার দেখাবেন, তারাই আপনাদের ওষুধ দিবে আর কিভাবে খাওয়াবেন সব বলে দিবে।